ওয়েলকাম টু মাই চ্যানেল ইজি ইলেকট্রনিক্স বাংলা। হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো একটি হোম থিয়েটারের ডিস্টোরেটেড সাউন্ড প্রবলেম। তো দেখতে পাচ্ছেন ইউএসবি লাগিয়েছি, চালু হয়ে গেছে, কিন্তু সাউন্ড ডিস্টোরেটেড আছে এবং অন্য একটি চ্যানেলে সাউন্ড পরিষ্কার আছে। আসছি ইন্ট্রোর পর। এরপর বক্সের ব্যাক কাভারের স্ক্রুগুলি খুলে নেব। দেখতে পাচ্ছেন স্ক্রুগুলি খুলে নিচ্ছি এবং স্ক্রুগুলি খোলার পর বক্সের ভিতরের বোর্ডটিকে বাইরে বার করব। বোর্ডটিকে বাইরে বার করে নিলাম এবং দেখা যাচ্ছে যে কোনো আইসি বাস্ট বা পড়ে যাওয়ার মতো কোনো সিম্বল দেখা যাচ্ছে না। তাই এখন আমি আইসির ভোল্টেজ মেজার করে দেখব। তো চলুন আইসির ভোল্টেজ মেজার করে নিই। মিটারের 200 ভোল্টে সিলেক্ট করে রাখলাম মিটার রেঞ্জ এবং ব্ল্যাক প্রডটি সাইড স্পিকারের আউটপুটের গ্রাউন্ড লাইনে লাগিয়ে রাখলাম এবং প্রথম ট্রানজিস্টরের ভোল্টেজ মেজার করব। দেখতে পাচ্ছেন এটি ব্ল্যাক প্রডটি গ্রাউন্ড পয়েন্টে রাখলাম এবং প্রথম ট্রানজিস্টরের 19 ভোল্ট আছে প্রথম পিনে 19 ভোল্ট এবং দ্বিতীয় পিনে -18.5 ভোল্ট, তারপর 0 ভোল্ট, তারপর 0 ভোল্ট এবং তারপর 0 ভোল্ট। এরপর দেখে নেব সেকেন্ড আইসিতে প্রথমে 19 ভোল্ট এবং তারপর -18.5 ভোল্ট এবং তারপর 0 ভোল্ট, 0 ভোল্ট এবং 0 ভোল্ট এবং থার্ড আইসিতে -18 ভোল্ট, 19 ভোল্ট, 0 ভোল্ট, তৃতীয় নম্বর পিনে 0 ভোল্ট, 0 ভোল্ট এবং 0 ভোল্ট। অতএব আইসি পিন ভোল্টেজ তিনটিরই সমান আছে। তাহলে এরপর দেখব যে কোন চ্যানেলে সাউন্ড ডিস্টোরেটেড আছে। এই চ্যানেলে সাউন্ড ডিস্টোরেটেড আছে এবং এটিতে পরিষ্কার আছে, তাই এই চ্যানেলে ডিস্টোরেটেড আছে, তাই ওইটিতে স্পিকার প্লাস পয়েন্টে একটি প্রডকে লাগিয়ে রাখলাম এবং মিটারকে বাজার রেঞ্জে সিলেক্ট করে রাখলাম। এখন দেখে নেব যে কোন আইসিটি আউটপুট ডিস্টোরেটেড আছে, কত নম্বর আইসি। তো এই পিনটি প্রথম আইসিতে আছে, অতএব এই আইসিটিকে আমি চেঞ্জ করে দেখব। তো চলুন আইসিটিকে চেঞ্জ করে নেওয়া যাক। তাই আইসিটিকে ডিসোল্ডারিং নেট দিয়ে ডিসোল্ডারিং করে নিচ্ছি। ডিসোল্ডারিং করার পর আইসিটিকে একটি নতুন আইসি
লাগিয়ে সাউন্ড চেক করব। তাই আইসিটিকে চেঞ্জ করে নেব। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সার্কিটের ফল্ট ফাইন্ডিং পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও এলে আপনাদের কাছে নোটিফিকেশনটি পাঠিয়ে দিতে পারি। তাই আইসিটিকে খুলে নিচ্ছি। প্রথমে স্ক্রুটি হিটসিংয়ের সাথে যে টাইট দেওয়া আছে স্ক্রুটি খুলে নিলাম এবং আইসিটি তুলে নিলাম। এবং একটি নতুন আইসি ওখানে সেট করে দেব। নতুন আইসিটি সেট করে দিলাম এবং হিটসিংয়ের সাথে স্ক্রুটি টাইট দিয়ে দিলাম। ভালো করে টাইট দিতে হবে, যাতে করে হিটসিংয়ের বডিতে সম্পূর্ণভাবে আইসিটি টাচ থাকে। এরপর আইসিটির পিনগুলি আমি সোল্ডার করে নেব। তাই সোল্ডারিং করে দিচ্ছি। সোল্ডার করা হয়ে গেছে 2030 আইসিটির। আইসিটির নাম্বার হচ্ছে TDA 2030 এবং জায়গাটি পেস্টের যে ময়েশ্চারগুলি আছে একটু থিনার দিয়ে বা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব। তাই একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিলাম। এরপর সাপ্লাই দিয়ে দেখব যে 4টি পয়েন্টেই সাউন্ড ক্লিয়ার আছে কি নেই। দেখতে পাচ্ছেন এই পয়েন্টটি ডিস্টোর্টেড ছিল, সেটি পরিষ্কার হয়ে গেছে এবং সবগুলিতেই পরিষ্কার সাউন্ড আছে। তাই সেট ইজ ওকে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।